নমস্কার, গোস্বামীদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি কয়েকদিন আসতে পারিনি আমার পারিবারিক অসুবিধার জন্যে। আজকে আমি আবার আপনাদের সামনে এসেছি একটা কিছু করব বলে। সেটা হচ্ছে আজকে যেটা করব সেটা ক্যাপুচিনো কফি। ক্যাপুচিনো কফি ইটালিতে উৎপত্তি হলেও সারা পৃথিবীতেই এটা খুব সমাদৃত হয়েছে। আমাদের দেশেও বিশেষ করে ইয়াং জেনারেশন এই অনেক ফেনাযুক্ত কফি খুব পছন্দ করে। যাদের কফি মেশিন আছে তারা তো করেই নিতে পারবেন, কিন্তু আমাদের মধ্যে যাদের নেই তারা কিভাবে করবেন সেটাই আমি আজকে দেখাবো। আমি দুরকম কফি করব, দুধের ফেনা দিয়ে এবং কফির ফেনা দিয়ে। আমি সেটা আপনাদের দেখাচ্ছি। আমি একটা বোল নিয়েছি, মিক্সিং বোল। তাতে আমি দিয়ে দিচ্ছি 75 মিলিলিটার ঠান্ডা দুধ। ঠান্ডা মানে এটা ফ্রিজে রাখা দুধ না, বাইরেই ছিল। সেই দুধটা আমি দিলাম 75 মিলিলিটার। এবার আমি এটা থেকে ফেনা করে নেব। আমি এটা ব্লেন্ডার নিয়েছি, ইলেকট্রিক ব্লেন্ডার, সেটাই আমি এবার চালিয়ে করে নেব। ফেনা হতে আরম্ভ হয়েছে। এইভাবে 4-5 মিনিট ভেঙে নেওয়ার পরে খুব সুন্দর ফেনা হয়ে যাবে। দুধের ফেনা আমার তৈরি হয়ে গেছে। আমি এবারে কফির সঙ্গে এটা মিশিয়ে দেবো। আমি কফিটাকে করে নেব। কফি করার জন্য আমি একটু জল ফুটিয়ে নিচ্ছি। জলটা দিয়ে আমি কফি করে নেব। গ্যাসটা অফ করে দিলাম। আমি একটা ব্র্যান্ডেড কফি নিয়েছি, টপ ব্র্যান্ডের কফিগুলোর মধ্যে একটা নিয়েছি। সেটাকে আমি প্রথমে 2 চামচ কফি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 2 চামচ চিনি। এবার আমি জলটা এর সঙ্গে একটু করে মিশিয়ে কফিটা করে নেব। চিনিটা গলে গেছে। আমি একটু জল এতে দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে কফির ফেনা তৈরি করেছি এইটা এর উপরে দিয়ে দেব। ক্যাপুচিনো কফি দুধের ফেনা দিয়ে তৈরি হয়। এইভাবে আমি ফেনাটা তুলে তুলে এই কাপের ভেতরে দিয়ে দিচ্ছি যতটা সম্ভব। হুইস্কারের সাহায্যেও, এটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে ফেনা করে নেওয়া যায়। এবার আমি এর উপর একটু কফি স্প্রিঙ্কল করে দিচ্ছি। হয়ে গেছে দুধের ফেনা দিয়ে ক্যাপুচিনো কফি। এবার আমি কফি ফেনা তৈরি করে নেব। তার জন্য আমি একটা মিক্সি নিয়েছি, এটা মাঝারি সাইজের মিক্সির জারটা নিয়েছি আমি। আর এটা আমি দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ কফি, যেটা দিয়ে আমি দুধের ফেনা দিয়ে যে কফিটা তৈরি করেছিলাম সেই কফি এতে দিয়ে দিচ্ছি। চিনি 4, 5, 6, 10, 11, 12 চামচ চিনি দিলাম। দেবো সামান্য একটু জল।
এবার আমি এটা থেকে কফির ফেনা তৈরি করে দেব। কফির ফেনা তৈরি করতে গিয়ে আমি মাঝারি চামচের 6 চামচ কফি আর 12 চামচ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা নিজেদের মনের মতো করে দিয়ে নেবেন। আমি এই মিক্সি থেকে ফেনাটা বের করে নিয়েছি একটা বলে। এবার আমি আরেকটু বেশি ফেনা করার জন্য এটাকে একটু হুইপ করে নেব। ঠিক ফেনা তৈরি হয়ে গেছে। এটা প্রয়োজন মতন নিয়ে তারপর ফ্রিজে রেখে দিলে, একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে পরে আবার কফি করে তার সঙ্গে মিশিয়ে নেওয়া যাবে। আমি এবার দুধ দিয়ে কফিটা করব, তাই আমি দুধ নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি। আমি 1 কাপ গরম দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এবার এর সঙ্গে আমি এই কফির ফেনা মিশিয়ে দেব। চিনি টিনি আমি কিছু দিইনি, কারণ কফির ফেনার মধ্যে যথেষ্ট চিনি আছে, আপনারা দেখেছেন, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। মেশিন না থাকলেও এইভাবে করে নিয়ে বাচ্চাদের খুশি করা যায়। একটু শুকনো কফি ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। দেখুন হয়ে গেছে। উইদাউট মেশিনে, শুধু মিক্সি আর ব্লেন্ডারের সাহায্যে 2 কাপ ক্যাপুচিনো কফি, একটা দুধের ফেনা দিয়ে, একটা কফির ফেনা দিয়ে। দুটোই গরম আছে, যার যেটা ভালো লাগে তিনি সেটা খেতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের গোস্বামীদের রান্নাঘরকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ ও নমস্কার।